ভিউয়ার্স দেখতে পেলেন যখন আমার ফোনে কল আসলো তখন কিন্তু আগে যেমন টেলিফোনে ফোন আসলে যে রিংগুলো বাজতো অর্থাৎ ওল্ড স্টাইলের যে রিংটোনগুলো রয়েছে সেই রিংটোনগুলো কিন্তু আমার ফোনে বাজছে। তো আপনারাও কিন্তু চাইলে আপনাদের ফোনে এভাবে ওল্ড স্টাইলের রিংটোন সেট করে রাখতে পারেন। আর সত্যি বলছি যে এই রিংটোনগুলো যখনই আপনি আপনার ফোনে সেট করবেন দেখবেন আপনার আশেপাশে অনেকেই অবাক হয়ে গিয়েছে বা অনেকেই ফানি মুডে নিচ্ছে বা অনেকেই দেখবেন যে ব্যাপারটাকে একটু এক্সাইটেড হিসাবে নিচ্ছে যে আসলে এই টোনগুলো আপনি কোথায় পাচ্ছেন। তো এটি আপনারা কীভাবে করবেন জানতে হলে আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখুন। আর পুরো ভিডিও জুড়ে এই সাথে আছি আমি মেহেদি ফ্রম মোবাইল একাডেমি প্রো। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ইমেল নোটিফিকেশন নিশ্চিত করে রাখুন। তো ভিউয়ার্স এর জন্য যে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে সেটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর একদম শেষে। আপাতত আমি নিয়ে যাচ্ছি সেই অ্যাপ্লিকেশনটির ভিতরে। তো অ্যাপ্লিকেশনটিতে আসার পরে আপনারা সর্বপ্রথম ঠিক এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এই ইন্টারফেসটিতে আসার পরে দেখতে পাচ্ছেন একদম নিচে লেখা রয়েছে কন্টিনিউ। আপনারা ক্লিক করবেন এই কন্টিনিউ ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচে লেখা রয়েছে ট্যাপ টু কন্টিনিউ, অনেক ছোট করে লেখা। তো আপনারা এই ট্যাপ টু কন্টিনিউয়ে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার অনেকগুলো রিংটোন কিন্তু এখানে দেওয়া হয়েছে যেগুলো সব ওল্ড স্টাইল। আপনারা কি করবেন এই রিংটোনগুলো বাজিয়ে দেখবেন আপনাদের কোন রিংটোনগুলো ভালো লাগে। এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে দু একটি রিংটোন বাজিয়ে শোনাচ্ছি। দেখতে পেলেন যে এমন কিন্তু অনেকগুলো রিংটোন এখানে রয়েছে যে রিংটোনগুলো চাইলে আপনারা আপনাদের ফোনে সেট করে রাখতে পারেন। তো এই রিংটোনগুলো আপনাদের ফোনে সেট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, যে রিংটোনটি সেট করবেন তার একদম ডান দিকে দেখতে পাচ্ছেন রয়েছে একটি ছোট করে অ্যারো কি। এই অ্যারো কিটিতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। প্রথমে রয়েছে আপনি এটা চাইলে রিংটোনে সেট করতে পারেন কন্ট্যাক্ট রিংটোন, অর্থাৎ আপনি নির্দিষ্ট কোনো নাম্বারের ক্ষেত্রে এই রিংটোনটি সেট করে রাখতে পারেন। এসএমএসে সেট করে রাখতে পারেন, অ্যালার্মেও রাখতে পারেন। তো এখন যদি আমি রিংটোনে এটাকে সেট করতে যাই তো আমি এখানে সেটে ক্লিক করব। সেটে ক্লিক করলে অবশ্যই আপনাকে এখানে দুইটি পারমিশন দিতে হবে। প্রথম পারমিশনটি দেওয়ার জন্য আপনি এখানে অ্যালাউয়ে ক্লিক করবেন। অ্যালাউয়ে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে মডিফাইং সিস্টেমের যে অ্যালাউটি রয়েছে এটি আপনাকে অন করে দিতে হবে। দেওয়ার পরে আপনারা ব্যাকে চলে আসবেন এবং সেকেন্ড রয়েছে স্টোরেজ পারমিশন, আপনারা এটাকেও স্টোরেজ পারমিশনটি অ্যালাউ করে দিবেন। বাস আপনার কাজ শেষ। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার অ্যালার্মটি সেট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে রিংটোন পাশেই টিকমার্ক দেওয়া রয়েছে রিংটোনের পাশেই। এখন যদি আপনার এই ফোনে কল আসে তাহলে কিন্তু এই রিংটোনটি বাজবে। তো এখন কথা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটি কোথা থেকে পাবেন। অ্যাপ্লিকেশনটিকে পাওয়ার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন ওল্ড টেলিফোন রিংটোনস লিখে। তো ওল্ড টেলিফোন রিংটোনস লিখলে আপনারা এই অ্যাপ্লিকেশনটি দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন আর অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে। আজ চলে যাচ্ছি ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।